আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সাথে আছি আমি সৈয়দ শাহিনুর। সিএনজি অটোরিকশার গুরুত্বপূর্ণ একটা পার্টস। বাজাজ সিএনজি অটোরিকশা 225 সিসি BH6 ইঞ্জিনের টাইপিং চেন যেভাবে চেঞ্জ করা হয় খুব সহজভাবে। সাধারণত আমরা ইঞ্জিন খুলে অথবা হেড সিলিন্ডার খুলে টাইপিং চেনটা বাতিল হলে চেঞ্জ করি। আমি আজকে দেখাবো হেড সিলিন্ডার খোলা ছাড়া রানিং ইঞ্জিনেই কিভাবে টাইমিং চেনটা চেঞ্জ করা যায়। এই চেনটা দেখেন বাতিল হয়ে গেছে। চেনটা অতিরিক্ত লুজ হওয়ার কারণে প্লাগের যে বুশ আছে কলসি, এই চেন কলসির সাথে ঘষা লেগে কলসিটা ছিদ্র হয়ে গেছে। আমি খুলে অবশ্যই দেখাবো আপনাদের। এসির নাট আমি এখন খুলে নিব। অবশ্যই ইঞ্জিনের থেকে সম্পূর্ণ এসিটা আলাদা করব না, শুধু বাম সাইডের এসির 3টা নাট খুলব। খুলে এসিটা ইঞ্জিনের মধ্যে বাজিয়ে রাখবো। তারপর কাভারগুলো আস্তে আস্তে খুলে নিব। কিন্তু সাইলেন্সারের বগলে যে কাভারের অংশটুকু আছে এটা হিটে পুরে হার্ড হয়ে নষ্ট হয়ে ভেঙে গেছে। এই কারণে আমি কাভার এটা এমনিতেই খোলা যাবে। যেটার কাভার ঠিক আছে অবশ্যই সেটার সাইলেন্সার পাইপটা মুখটা খুলে নিতে হবে হেডের থেকে। প্রত্যেকটা ইঞ্জিনেরই টাইপিং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। টাইপিং যদি সেন্টার না হয়, এদিক ওদিক এক কাট আগে পাশে হয়, তাহলে ইঞ্জিন চলবে না। এই BS6 ইঞ্জিনের ভ্যালভ ভেঙে যাবে। যে কোনো একদিকে টাইপিং যদি রং হয়ে যায় ইঞ্জিন চলবে না, ভ্যালভ ভেঙে যাবে। টাইপিংটা খুব গুরুত্বপূর্ণ। যারা আমার মতো প্রফেশনাল আছে তারা তো অবশ্যই জানে। তারা আইডিয়ার উপরে টাইপিং। এই ইঞ্জিনের টাইপিং মিলানোর 2টা সিস্টেম আছে। আমি খুব সুন্দরভাবে সহজেই বুঝিয়ে দিব দোনোটা সিস্টেমই। যারা নতুন আছেন তাদের বুঝতে আশা করি কোনো সমস্যা হবে না। এখন আমি আস্তে আস্তে টাইপিং চেনটা চেঞ্জ করে নিব। চেঞ্জ করে নেওয়ার পরে টাইপিং চেন যখন লাগাবো তখন আমি টাইপিং যখন মিলাবো খুব সুন্দরভাবেই 2টা সিস্টেমই ভালোভাবে বুঝিয়ে দিব। এখন আমি টাইপিং নাটটা খুলে চেনটা কিভাবে কাটতে হয় সেটা অবশ্যই দেখাবো। টাইটটা খুব ভালোভাবে দিতে হয় লাগানোর সময়। এখন খুব সহজভাবে যেভাবে খোলা যায়, ফ্যান ধরে অবশ্যই খোলা যায় না। আমি এই গাড়ির যে বিস্কিট শেপ আছে, বাতিল একটা শেপ দিয়ে একটা শ্রেণী বানিয়ে নিয়েছি মাথা বুক্কা করে। অবশ্যই যেগুলো শ্রেণী থাকে সাধারণত কিছু কাটার জন্য, মাথা খুব চুক্কা থাকে, এটা মাথা বুক্কা করে একটা শ্রেণী বানিয়ে নিয়েছি। শ্রেণীটা আমি বাজিয়েছি যে ফ্যান আছে, ফ্যানের যে নাট থাকে 3টা, এটার যে একটা নাটের সাইডে আমি এই শ্রেণীটা বাজিয়ে নিয়েছি। বাজিয়ে তারপরে পাখাটা ধরেছি, রিংটা টাইপিং নাটে বাজিয়ে আস্তে করে প্রেশার দিছি, নাটটা ক্ষয়ে গেল। এখন যদি আমি এইভাবে না বাজাইতাম শ্রেণীটা, সাধারণত এই শুধু হাত দিয়ে ফ্যানটা ধরে রাখা সম্ভব না, কারণ এই টাইপিং নাটটা খুবই টাইট থাকে। টাইপিং নাটটা লুজ দেওয়ার পরে চেন অ্যাডজাস্টারটা খুলে নেব। অবশ্যই চেন অ্যাডজাস্টারটা খুলে নেওয়ার আগে চেন অ্যাডজাস্টারের পাশে যে 10 নাম্বার নাটটা আছে অবশ্যই ওটা লুজ করে নিতে হবে, তা না হলে পরবর্তীতে সমস্যা হবে। এইবার আমি প্লাগটা খুলে নিব। প্লাগটা খুলে নিয়ে ওই কলসিটা, প্লাগের যে কলসি আছে এটা খুলে নেব। টাইমিং লাইট যেহেতু লুজ দিছি, লুজ দেওয়ার পর আমি চেন যে অ্যাডজাস্টার আছে, টাইমিং চেনের যে অ্যাডজাস্টার আছে, অ্যাডজাস্টারটা খুলে নিছি, প্লাগটা খুলে নিলাম। এখন আমি কলসিটা খুলে নেব। কলসির নিচে একটা জাম নাট থাকে, সেটা হলো 8 নাম্বার প্যাচ, কিন্তু এলিঙ্গি নাট। এই নাটটা অবশ্যই লুজ দিয়ে নিতে হবে, না হয় কখনোই কলসিটা খোলা যাবে না। আমি এলিঙ্গি দিয়ে
নাটটা লুজ করে নিতেছি। নাটটা আমার লুজ হয়ে গেছে। এইবার আমি কলসিটা উঠাবো। অবশ্যই কলসি হাত দিয়ে উঠানো যাবে না, এটা খুব শক্তভাবে লেগেছে। আমি একটা প্লাস নিব, প্লাস দিয়ে আমি আস্তে আস্তে কলসিটা ঘুরিয়ে টান দিয়ে উঠিয়ে নিব। দেখেন টাইপিং চেনটা লুজ হয়ে বাতিল হওয়ার কারণে কলসির যে সাইডে চেন লেগে থাকে দেখেন ক্ষয় হয়ে ছিদ্র হয়ে গেছে। অবশ্যই এটা রিপেয়ার করা যায়, আমি এটা রিপেয়ার করে নিব। গ্যাস ওয়েল্ডিং করে পিতল দিয়ে জেলে রিপেয়ারিং করে নিব। রিপেয়ারিং না করলে কলসিটা চলবে না। এখন টাইপিং চেনটা আমি খুলবো, কেটে মাঝখানে দুটুকরা করব। অবশ্যই কেটে বলতে আমি এটার যে লক আছে রিপিট করা লক, আমি লক খুলে দুটুকরা করব চেনটা। আর এই চেনটা যাতে ছুটে ইঞ্জিনের ভিতরে না যায়, এই কারণে আমি সেফটির জন্য গুণা ব্যবহার করব। আমি দুই ভাগে গুণা ব্যবহার করব। চেনের দুই সাইডে আমি গুণা বেঁধে নেব। এক সাইডে বেঁধে নিলাম, আবার এই সাইডে চেনের যে গাঁট আছে গাঁটের ছিদ্র দিয়ে গুণা ঢুকিয়ে আমি বেঁধে নিতেছি দুই সাইডে। কারণ চেনটা মাঝখানে খুলবো, আমি মাঝখানে টুকরা করব, টুকরা করলে দুই সাইডে পড়ে যাবে। এই কারণে আমাদের অবশ্যই দুই সাইডে বেঁধে নিতে হবে ভালো করে। বেঁধে না নিলে চেনটা যদি ইঞ্জিনের ভিতরে পড়ে যায় তাহলে আবার ক্লাচ সাইড খুলে চেনটা আমাদের উঠাইতে হবে, নাহলেও ওঠানো যাবে না। এই কারণে ইঞ্জিনের ভিতরে যেন চেনটা না যায় আমি আগেই আমার সেফটির জন্য আমি দুই সাইডে চেনটা বেঁধে নিয়েছি। এখন টাইপিং নাটটা খুলে আমি 3 বলটা আউট করে নিব, চেন পিনিয়মটা আউট করে নিব। আমার চেন পিনিয়মটা আউট করে নিলাম। এইবার আমি ওই চেনের উপরে একটা স্ক্রুড্রাইভার ঢুকিয়ে নিব, চেনটা যাতে সেন্টারে থাকে। এখন যে ক্যামটা আছে এই ক্যামটা একবারে চেনের ঘাটের মাপ মতো, ক্যামের যে টাইপিং নাট যেখানে নাট থাকে, নাটের যে ছিদ্র, এই ছিদ্র আর চেনের ঘাট একদম মাপ মতো। এই কারণে এইখানে চেনটা লকটা খুলতে খুবই সহজভাবেই খোলা যায়। আমি সুন্দর করে এটা এইখানে ক্যামের সাথে চেনের গাঁটটা বসিয়ে নিব। বসিয়ে নিয়ে ছোট্ট একটা স্প্যান্ডেল আমি এখানে ব্যবহার করব। একটা স্প্যান্ডেল দিয়ে আগে চেনের পয়েন্টটা যে লক গাঁট আছে লকটা বাড়ি দিয়ে একটা লক বাড়ি দিয়ে ভিতরের দিকে দিয়ে নিব। যে আমি যে স্প্যান্ডেল দিয়ে খুলতেছি স্প্যান্ডেলটা হলো এই গাড়ির যে গিয়ারবক্স আছে, গিয়ারবক্সের যে ডিফেন্সেলের বাবল পিনের স্প্যান্ডেল। এটা বাবল স্প্যান্ডেলে বাতিল স্প্যান্ডেল দিয়ে আমি টোকা দিয়ে চেনের লকটা ভিতরে দিয়ে সমান করে নিলাম। এবার আমি একটা 4 পয়েন্ট ব্যবহার করছি, সামান্য একটু 4 পয়েন্টের মাথা দিয়ে আমি এই চেনের গাঁটের নিচে একটু টোকা দিয়ে একটু ডাবিয়ে নিলাম, যাতে আমার চেনটা খুলতে সুবিধা হয়। আর এখন আমি ব্যবহার করব, আমরা যে বাইসাইকেল চালাই, পেডেল করে যে সাইকেল চালাই বাইসাইকেল, এই সাইকেলের একটা স্পোক নিয়েছি, স্পোক কেটে টুকরা করে নিয়েছি। এই টুকরাটা যদি একটু বড় রেখেছি আপনাদের বোঝানোর জন্য। দেখেন আমি স্পোক দিয়ে টোকা দিয়েছি, স্পোকটা বাঁকা হয়ে গেল। অবশ্যই এখানে বেশি বড় রাখা যাবে না, জাস্ট 2 আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে আঙ্গুলের বাইরে সামান্য একটুকা বাড়তি রাখতে হবে, সামান্য পরিমাণ বাড়তি রাখতে হবে। দেখেন আমি ছোট একটু স্পোক টুকরা দিয়ে টোকা দিলাম, সুন্দরভাবে চেনের লকটা খসে গেল, বাঁকা হলো না। এইবার ভিতরে গেছে। এবার আমি বড় টুকরোটা ব্যবহার করব।
চেনের লকটা আমি ভিতরে দিছি ছোট টুকরা দিয়ে, এখন বড়টা দিয়ে আমি কিলে আস্তে আস্তে টোকা দেব। আস্তে আস্তে টোকা দিয়ে যেখানে ভিতরে যে জাম বাজবে, যেখানে জাম বাজবে বেশি জোরে টোকা দেওয়া যাবে না, তা না হলে চেনের লকটা একবারে খুলে যাবে। একবারে খুলে গেলে পরবর্তীতে লাগাইতে খুব সমস্যা হবে। যেখানে টোকা দিয়ে জাম বাজবে ওইখানে আমি রেখে দেব। এবার চেনটা আমি হাতে নিব, নিয়ে আস্তে করে একটু মোছার দিলেই দেখা যাবে যে চেনটা টুকরো হয়ে যাবে। চেনটা এইবার টুকরা হয়ে গেল। খুব সহজেই আমি চেনটা খুলে নিলাম। এইবার আমি যে নতুন চেনটা লাগাবো সেই চেনটা একইভাবে আমি মাঝখানে জয়েন্টটা খুলে নেব। এই হেডের এইখানে জয়েন্টটা খুলে নেব। অবশ্যই সবাই লাগায় বাজাজ চেন লাগায়, আমিও বাজাজ চেন লাগাই, কিন্তু এই বাজাজ চেনের চেয়ে আমি সবসময় কন্টিনিউ রোল অন চেন লাগাই। এই চেনের চেয়ে রোল অন চেনটা অনেক টেকসই। এটা হলো বাজাজ চেন চিকন চেন, আমি রোল অন চেন লাগাই মোটা চেন, যেটা হলো 75 সিসিতে বিশেষ করে ব্যবহার করা হয়। আমি এই রোল অন কোম্পানির এই মোটা চেনটা যে আছে, এই মোটা চেনটা এটার মধ্যে ব্যবহার করব। মোটা চেন ব্যবহার করার উদ্দেশ্য একটাই, এটার নিচে যে ক্যারেন পিনিয়াম আছে, ক্যারেন পিনিয়ামটা ধার হয়ে গেছে, ইঞ্জিনের বয়স হয়ে গেছে অনেক দিন, ক্যারেন পিনিয়ামটা ধার হয়ে গেছে। আর ক্যারেন পিনিয়াম ধার হয়ে গেলে ইঞ্জিন ডাউন দেওয়া ছাড়া ক্যারেন পিনিয়ামটা চেঞ্জ করা যায় না। আর এই ধার হওয়ার কারণে চিকন চেনটা লাগাইলে খুব তাড়াতাড়ি চেনটা বাতিল হয়ে যাবে। এই কারণে আমি মোটা চেনটা এটার মধ্যে ব্যবহার করতেছি। এই চেনটা উপরে আমি স্ক্রুড্রাইভার দিয়ে নিয়েছি, ওই ক্যামে বসিয়ে এই চেনটা ঠিক একইভাবেই আমি এটার লকটা খুলে নিব। এই ইঞ্জিনের সাথে যে চেনটা লাগানো ছিল ওটা যেভাবে আমি খুলছি, এখন এই চেনটা যে চেনটা আমি লাগাবো এই চেনটা একইভাবে খুলে নিতেছি। অবশ্যই এটা যেটা এখন খুলতেছি এটা হলো নতুন চেন। আপনারা দেখতে পাচ্ছেন যেটা নতুন একটা চেন আমি জয়েন্ট খুলে দিচ্ছি, কারণ জয়েন্ট খোলা ছাড়া তো এই চেনটা কখনোই লাগানো যাবে না। ইঞ্জিনের সাথে যে চেনটা ছিল ঠিক আমি সেম সিস্টেমে চেনটা খুলে দিতেছি। অবশ্যই আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে, কিন্তু আমি এই ভিডিওটা খুব ফাস্ট করে যদি আপলোড করতাম তাহলে আপনাদের বুঝতে খুবই সমস্যা হতো। ভিডিওটা হয়তো ছোট হতো কিন্তু বুঝতে খুবই সমস্যা হতো, সবগুলো বিষয়ে ক্লিয়ারই বুঝাইতে পারতাম না। এই কারণে ভিডিও যেভাবে নর্মাল আছে আমি নর্মালভাবেই ভিডিওটা রেখেছি। দেখেন আমি ওই চেনের যে অংশটা ইঞ্জিনের ভিতরে রেখে উপরে একটা স্ক্রুড্রাইভার বাজিয়ে ক্যামেরার সাহায্যে খুলে নিলাম খুব সহজেই একইভাবে। এইবার আমি এক টুকরা গুনা নিয়েছি, 1 বিঘা পরিমাণ গুনা নিয়েছি। এই গুনা মাঝখানে ভাঁজ দিয়ে আমি গুনাটা ডাবল করে নিয়েছি। এখন আমি যে চেনটা খুলেছি ইঞ্জিনের সাথে যে চেনটা রেখেছি ওই চেনের এক মাথায় যে আমি লকটা খুলছি ওটার ভিতরে ছিদ্রি আছে, যারা কাজ করেন তারা তো অবশ্যই জানেন। এই ছিদ্রি দিয়ে গুনাটা দিয়ে আবার যে নতুন চেনটা আমি লাগাবো ওটার যে লকটা খুলছি ওটার ওই পাশে ছিদ্রি আছে, চেনের যে ঘাট, এই ঘাটের যে লকটা থাকে লকের যে ছিদ্রিটা থাকে এই ছিদ্রি দিয়ে আমি দুইটা চেন একাত্র করে দেব। এবার দুটা চেন একাত্র করে সুন্দর করে আমি গুনার বানটা দিয়ে নিব, প্যাচ দিয়ে টাইট করে নিব। আমি প্লাস দিয়ে
টাইট করে নিব। প্লাস দিয়ে টাইট করে নিলাম। এবার আমি অতিরিক্ত যে অংশটা আছে এই অংশটা কেটে নিব। অবশ্যই মাথাটুকু একটু বাঁকা করে নিলাম। এইবার আমি যে এইখানে যে গুণা দিয়ে এই সাইডে যে বানটা দিয়ে নিয়েছিলাম চেন খোলার সময়, এই পাশের বানটা অবশ্যই এখন খুলে নিব। চেনটা যদি ভিতরে না পড়ে যায় এই কারণে যে বানটা দিয়ে নিয়েছিলাম গোনাটা খুলে নিলাম। ওই পাশের যে গোনাটা আছে ওটা এখন আমি চেনটা ধরে আস্তে আস্তে টান দিব। না আসলে এক হাত দিয়ে ওই যে ইঞ্জিনের যে ফ্যান আছে ফ্যান ঘোরান দিলেই অবশ্যই আস্তে আস্তে চেনটা পুরান চেনটা বের হয়ে আসবে, নতুন চেনটা ইঞ্জিনের ভিতরে যাবে। চেনটা ইঞ্জিনের ভিতরে সম্পূর্ণ পরিমাণে লেগে গেছে। এইবার আমি চেনটা যে লক করব, এই লক করার সময় চেনটা যেন ইঞ্জিনের ভিতরে না পড়ে যায়, কারণ চেনটা খুবই শর্টকাট, সীমিত, অতিরিক্ত বেশি নাই। এই কারণে আমি চেনের এক মাথা গোনা দিয়ে বেঁধে নিলাম। এইবার যে পুরাতন চেনটা যে বের করে দিয়েছি ওই জয়েন্টটা খোলার আগে আমি চেনের আরেক যে মাথা আছে এই মাথাও গোনা দিয়ে বেঁধে নিব। আমার দুই মাথা বাঁধা হয়ে গেছে। এখন চেনটা যেইখানে আমি জয়েন দিছিলাম গোনা দিয়ে ওই চেনটা ইঞ্জিনের ভিতরে দেওয়ার জন্য ওই জয়েন্টটা আমি কেটে ওই পুরাতন চেনটা আলাদা করে নিলাম। এখন আমি এই চেনটা লক করব। যে লক গার্ডটা খুলছিলাম এই লক গার্ডটা এখন আমি লক করব। দুইটা চেনের মাথা একাত্র করে হাত দিয়ে আস্তে করে চাপ দিলেই এটা গাঁটে বসা যাবে। দেখেন কীভাবে গাঁটে বসাতে হয়। আমি আস্তে করে চাপ দিলাম, সুন্দর করে বসিয়ে চাপ দিচ্ছি, বসে গেছে। এখন এই লকটা আমি পরিপূর্ণভাবে লাগাই নিতে হবে। এখন আমি এটা সেন্টারে বসিয়ে একটা প্লাস দিয়ে এই লকের মাথায় আর চেনের ওই পাশে চাপ দেব। চাপ দিলে লকটা ভিতরে চলে যাবে। লকটা ভিতরে চলে গেছে। এইবার আমি এই লকটা রিপিট করতে হবে দুই পাশে। রিপিট না করলে যে কোনো সময় চেনটা খুলে পড়ে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে। এই কারণে আমি রিপিট করব। এখন যারা কাজ করে সবার কাছে আছে এটা হলো একটা যোগান। আমি ব্যবহার করছি টেল লাইনের যে যোগান আছে, টেল লাইনের যে চেন আছে যেটা টেল লাইনে ব্যবহার করে টুকরা বাইরে কিনতে পাওয়া যায়, আমি কিনে নিয়েছি। হাতুড়ি দিয়ে চেনের লকের উপরে আস্তে করে টোকা দিয়ে আমি ওটা সমান করে নিলাম। এইখানে আমি এখন একটু জোর দিয়ে সেফটির জন্য একটু চেনের টাইপিংয়ের চেনের যে পয়েন্ট আছে ওখানে আমি একটু জোর দিয়ে বদ্ধ করে নিলাম।
এখন আমি এখানে ব্যবহার করব 8 নাম্বার একটা প্যাচ, চেনের অপর পাশে 8 নাম্বার একটা প্যাচ দিয়ে আমি যোগানের উপরে রেখে এটার যে অপর পাশ আছে, যে লকটা আছে, লকের উপরে আস্তে করে আমি টোকা দিব, আস্তে করে বাড়ি দিলাম। বাড়ি দেওয়ার পরে ওই পাশ দিয়ে চেনের ঘাটে ওই পাশ দিয়ে লকটা যতটুকু পরিমাণ বের হওয়া প্রয়োজন ওই পরিমাণ আমি আস্তে আস্তে টোকা দিয়ে বের করে নিলাম। এবার আমি দুই পাশেই এটা রিপিট করতে হবে, দুই পাশেই রিপিট করে নিব। আমি আগে এই পাশে টোকা দিলেই অবশ্যই ওই পাশেও রিপিট হবে, পাশেও হবে। এই পাশে আমি টোকা দিয়ে আগে, যদি এই পাশে রিপিট আছে কিন্তু তারপরে এই পাশে টোকা দিলাম, দেওয়ার পর ওই পাশেও রিপিট হবে, এই পাশেও রিপিট হবে। এই পাশে রিপিট করে নিলাম, তারপর আমি ওই পাশে টোকা দিয়ে ওই পাশেও রিপিটটা ভালোভাবে করে নিব। দোনো পাশে টোকা দিয়ে ভালোভাবে রিপিট করে নিতে হবে। আমি ভালোভাবে রিপিটটা করে নিলাম। আমি যে গুণা দিয়ে চেনটা বেঁধে নিয়েছিলাম, এখন গুনার বানগুলো খুলে নেব। খুলে নিয়ে যে ক্যাম আছে ক্যামের উপরে আমি চেনটা রেখে দিব। এটা যে কলসি, প্লাকের যে কলসিটা চেনের ঘষায় খেয়ে ছিদ্র হয়ে গেছিল, আমি পিতল দিয়ে গ্যাস ওয়েল্ডিং করে এটা মেরামত করে নিয়েছি। মেরামত না করলে নতুন লাগানো প্রয়োজন হয়তো, আমি মেরামত করে নিয়েছি। আমার অল্প খরচায় এটা হয়ে গেছে। অবশ্যই এটা ওয়েল্ডিং করার আগে এটার মাথায় যে ওয়ালসেলটা খুলে নিতে হবে, নইলে আগুনে গলে যাবে। আমি মেরামত করে নিয়েছি, তারপরেও আমি এটা সেফটির জন্য আমি এখানে আটা ব্যবহার করব, আরটিবি গাম ইঞ্জিন আটা, যেটা আমি ব্যবহার করি ইঞ্জিনে। আটা ব্যবহার করে অবশ্যই আমি এখন এই কলসিটা ভালোভাবে লাগিয়ে নিব। হাতুড়ি দিয়ে টোকা দিয়ে আমি বসিয়ে নিলাম। এই কলসির যে লক নাট আছে, লেঙ্গি নাট, আমি এই জাম নাটটা এখন লাগিয়ে কলসিটা লক করে দেব। আশা করি সম্পূর্ণ ভিডিও খুব ধৈর্য ধরে দেখবেন, তা না হলে ভিডিওর সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝতে পারবেন না আসলে চেনটা কিভাবে সঠিকভাবে লাগানো হয়। কারণ আমি এখন এটা টাইপিং মিলাবো, 3 বল লাগে টাইপিং মিলাবো। এখন এই টাইপিংটা সেন্টারে রাখার জন্য প্লাগটা আমি লাগিয়ে নিব, তা না হলে বোঝা যাবে না টাইপিংয়ের সেন্টারটা। কারণ আমি এখন এটা আইডিয়ার উপরে টাইপিংটা লাগাবো, কারণ আমার জানা আছে কোন জায়গায় টাইপিংটা রাখলে সেন্টার থাকবে। আমি টাইপিং না দেখেই লাগাবো, কারণ আমাদের কাজ করতে করতে দীর্ঘদিনের অভিজ্ঞতায় একটা অভ্যাস হয়ে গেছে টাইপিং আমাদের মুখস্থ করা, যে কোন ঘাটে টাইপিংটা আছে। আমি প্লাগটা লাগিয়ে নিলাম। এবার যে এটার কম্প্রেসার যেখানে শো করবে, এটা পাশের দিকে এক দাগ
সামনের দিকে আরেক দাগ। কম্প্রেসার যেখানে শো করবে এই ফ্যান কাভারটা ঘোরাইলে সামনের দিকে রাখলে সে এটা টাইমিংটা ঠিক থাকবে, পাশের দিকে টাইমিংটা ঠিক থাকবে না, অবশ্যই সামনের দিকে রাখতে হবে ঘুরিয়ে। এখন প্রথমে আপনাদের যারা নতুন আছেন ফ্যানটা যে কোনো সামনে পাশে যে কোনো ঘোরান দিয়ে এনে যেখানে কম প্রেশার বাজবে পুরা ওইখানে সামনের দিকে ফ্যানটা রাখতে হবে। সামনের দিকে রাখলে এটা টাইমিং অ্যাকুরেট থাকবে। এটা হলো একটা সিস্টেম, যারা প্রফেশনাল আছেন তারা তো অবশ্যই জানেন, আবার যারা প্রফেশনাল না আছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই আইডিয়ার উপরে টাইমিংটা রাখবেন না। তা না হলে টাইমিং যদি এক গাঁট সামনে কিংবা পাশে রং হয় তাহলে এটার হেডের বেল ভেঙে যাবে, ইঞ্জিনটা আর চলবে না। গাড়ির যে মালিক আছে সে অনেক ক্ষতিগ্রস্ত হবে এবং কি যে ভাই এটার কাজ করবে তারা অনেক ভোগান্তি ভোগ করতে হবে। আমি এটা আইডিয়ার উপরে টাইমিংটা লাগিয়ে নিলাম, কারণ আমার জানা আছে আসলে কোন গাড়িতে টাইমিংটা আছে, কোথায় টাইমিংটা অ্যাকুরেট। নতুন যারা আছেন তারা কখনো অবশ্যই এই রিস্কটা আগেই নেবেন না। আমি অবশ্যই একটু পরেই দেখাবো টাইমিংয়ের সঠিক মাপটা কিভাবে আপনারা দেখে টাইমিংটা মেলাবেন। অবশ্যই চেনের যে পিনিয়াম আছে পিনিয়ামের যেখানে ক্যামে লাগবে, দেখেন যেখানে ক্যামে লাগবে যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা অনুযায়ী অবশ্যই এইখানে চেনের ওইখানে একটা টি লেখা আছে, টি আর উপরের যে একটা নাট আছে যেটা ওই নাটের মধ্যে ক্যাম্পাতি আছে, এই ক্যাম্পাতি দিয়ে ক্যামটা আটকানো হয়েছে এবং কি রোকার পিন আটকানো হয়েছে। ওই পাতির যে নাট আছে ওটার সাথে টাইমিং এখানে টি আছে, টি আর ওই নাট সেম টু সেম অবশ্যই মিলাই নিতে হবে। টাইপিংয়ের সেন্টার। এখন আমি 3 ভোল্টটা যে লাগাবো, আর 3 পোলের যে লকটা আছে এই 3 পোলের এই লকটা এবং ক্যামের যে লকটা আছে, ক্যামে একটা গ্রুপ কাটা আছে কাটা, ওইটা অবশ্যই হাত দিয়ে একটু ঘুরিয়ে ওইটা মিলাই নিতে হবে ওটার পাশে যাতে ওখানে বসাইলেই 3 ভোল্টটা ক্যামের ভিতরে লেগে যায়, মিলাই নিতে হবে। অবশ্য নতুন চেন লাগাইলে চেনটা টাইট থাকে, এমনি আপোষে চেনটা যাবে না যদি একটু জাম হয়। এর জন্য আমরা একটা স্ক্রুড্রাইভার ব্যবহার করব, খুব সহজেই চেনটা যাতে ক্যামের মধ্যে 3 ভোল্টটা বসে। 3 ভোল্টের যে ছিদ্রি আছে ছিদ্রির নিচে আমি স্ক্রুড্রাইভারটা লাগিয়ে হালকা করে একটু চাপ দিলেই অবশ্যই বসে যাবে খুব সহজেই। অবশ্যই আমি বসিয়ে নিলাম খুব সহজভাবেই। এখন আমি টাইমিংয়ের যে নাটটা আছে 12 নাম্বার আমি নাটটা লাগিয়ে নিব, কারণ এদিক ওদিক নড়াচড়া দিলে আবার যাতে 3 ভোল্টটা খসে না যায়, কারণ আমার টাইমিংটা মিলান হয়ে গেছে। কিন্তু যারা নতুন আছেন খুব সহজভাবে সঠিকভাবে অ্যাকুরেটভাবে যেভাবে টাইমিংটা মিলানো যায় আমি এবার অবশ্যই খুব সুন্দরভাবে দেখিয়ে দিব, যাতে যারা নতুন আছেন তাদের টাইমিং মিলাইতে কোনো সমস্যা না হয়। এজন্য আমাদের এখন ফ্যানটা খুলে নিতে হবে। আমি ফ্যানটা খুলে নিতেছি খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। ফ্যানটা খুলে নেব। ফ্যান খোলার পরে ম্যাগনেট যে কাভার আছে, ম্যাগনেট কাভার বলেন ফ্যান কাভার বলেন, আমি কাভারটা খুলে নেব। তারপরে আমি সুন্দর করে বুঝিয়ে দিব যে কিভাবে টাইমিং অ্যাকুরেটভাবে দেখে মিলাইতে হয়।
আমি ম্যাগনেট কভারটা খুলে নিলাম। এইবার ওইখানে আমি ফ্যানটা হালকা করে কোনো রকম লাগাই নিব, কারণ ওই ম্যাগনেটটা ঘুরিয়ে দেখাইতে হবে। এই ফ্যানটা লাগানোরও একটা সিস্টেম আছে, কারণ 3টা ছিদ্রি আছে, এই ছিদ্রি দেখে লাগানো সম্ভব না। এটা লাগানোর সহজ পদ্ধতিটা হলো ম্যাগনেটের উপরে ফ্যানটা বসিয়ে ফ্যানের যে 3টা নাট আছে, যে কোনো একটা নাট নখ দিয়ে একটু চাপ দিয়ে রেখে ফ্যানটা আরেক হাত দিয়ে ঘুরান দিলেই অবশ্যই যেখানে ছিদ্রি আছে ওইখানে ছিদ্রিতে পড়ে যাবে। পড়ে গেলে ওইখানে নাটে প্যাঁচ লাগাইলেই লেগে যাবে। সহজ একটা উপায়। যাই হোক, আমি লাগাই নিছি। এইবার আমি টাইমিংটা মিলিয়ে দেখাবো। ইঞ্জিন পার্টটার উপরে দেখেন একটা দাগ দেওয়া আছে, এটা একটা বিট সিস্টেম। যেগুলা ইঞ্জিন 2020 সালে 22 সালে আসছে, এগুলা টাইমিং ভিতরে দেখার মতো সিস্টেম নাই। এটা আমি দেখাইতেছি, এটা 18তে আসছে ইঞ্জিন, 17 18তে। এই কারণে এটার ভিতরে টাইমিংয়ের সেন্টার দেওয়া আছে। ম্যাগনেটের ভিতরে একটা দাগ আছে, টি লেখা আছে ম্যাগনেটের ভিতরে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন টি লেখা। ওই টি আর ইঞ্জিন পার্টটার উপরে যে চিহ্নটা দেওয়া আছে বিটটা, ওই টির সাথে ওইটা মিল রাখতে হবে। এই পাশে এটা মিল রাখতে হবে, এই পাশে এটা মিল রেখে, আর আমি আগেই দেখিয়েছি 3 বলের মধ্যে চেন পিনিয়ামের মধ্যে যে একটা টি আছে, ওই টি আর হেডের উপরে যে একটা নাট আছে, আমি আবারও দেখাইতেছি, হেডের উপরে যে একটা নাট আছে, এই নাট আর ওই টি সেম টু সেম রাখতে হবে। এই পাশে সেম টু সেম রাখতে হবে। আর ম্যাগনেটের ওই সাইডে, ম্যাগনেটের ভিতরে যে টি আছে ওই টি আর ওই ইঞ্জিন পার্টটার যে দাগ আছে ওইটা সেম টু সেম রাখতে হবে, তাহলে টাইমিং অ্যাকুরেট থাকবে। তবে 2022 মডেলে এটা ম্যাগনেটের ভিতরে টিটা দেখা যায় না। অবশ্যই বাইরে যে পিনিয়াম আছে, ম্যাগনেট পিনিয়াম, ফেরেল পিনিয়াম, যেটা আমরা ফেরেল পিনিয়াম ম্যাগনেট পিনিয়াম বলে থাকি, 80 দাঁত। এই পিনিয়ামের যে আমি ছোটো স্ক্রুড্রাইভার রাখছি, সই বাইরে 2টা দাগ থাকে, 2টা দাগ কাটা থাকে। অনেক সময় টি লেখা থাকে, অনেক সময় 2টা দাগ কাটা থাকে। এই বাইরের দাগ সই আর ওই দাগ সই এটা রাখতে হবে। রাখলে এটা সেন্টার, আর ওই পাশে 3 বলে তো দেখিয়ে এলাম। এই সেন্টারে রাখলেই এটা টাইমিংটা অ্যাকুরেট থাকবে। অবশ্যই আগে পাশে করা যাবে না। দেখেন আমি আইডিয়ার উপরে মিলাইছি, কারণ আমি দীর্ঘদিনের অভিজ্ঞতা, আমার অভ্যাস আছে দেখে অ্যাকুরেট হয়েছে। এটা আমি আপনাদের খুব সহজে বোঝানোর জন্য খুলে দেখিয়ে নিলাম। এবার আমি অ্যাডজাস্টারটা লাগাবো। অবশ্যই অ্যাডজাস্টারটা খোলার সময় যখন আমি খুলছি 10 নম্বর নাটটা, এই পাশে যে একটা 10 নম্বর নাট থাকে, এটা আগে লুজ দিয়ে নিয়েছিলাম। আপনারা লুজ দিয়ে নেবেন, তা না হলে যে অ্যাডজাস্টার যখন এই যে এখন লাগানোর সময় অ্যাডজাস্টারের মাথাটা অ্যাডজাস্ট করে ছোট করে নিতে হবে। এটা যদি আগে লুজ না দেন পরে খোলার সময় সমস্যা হবে। অবশ্যই ছোট একটা স্ক্রুড্রাইভার দিয়ে ডান দিকে মোচার দিয়ে অ্যাডজাস্টারটা ছোট করে একটু কড়া করে মোচার দিলে ওটা লেগে থাকবে। তার পরবর্তীতে অ্যাডজাস্টারটা লাগাইতে হবে। অবশ্যই অ্যাডজাস্টার লাগান শেষ হয়ে গেলে অবশ্যই আবার ছোট স্ক্রুড্রাইভার দিয়ে বাম দিকে মোচার দিয়ে ওটা যে লক ঘাটা যেখানে বেজে রয়েছে ওটা একটু হালকা করে ছাড়াই দিতে হবে, যাতে চেনের সাথে মিলে অ্যাডজাস্ট হয়ে যায়। অ্যাডজাস্টার লাগানো হয়ে গেলে অবশ্যই তারপরে চেনটা টাইট করে নিতে হবে। আর চেনটা টাইট করার সময়ও অবশ্যই যদি আমরা ফ্যানটা ধরে টাইট দিই তাহলে পরিপূর্ণভাবে হয়তো টাইট দেওয়া যাবে না। এই কারণে আমি খোলার সময় যে সেনিটা ব্যবহার করছিলাম, শাম্বল বনের সেলিবনের মাথা আমি কামার দিয়ে একটা সেনির মতো বানিয়ে নিয়েছি, ওটা দিয়েও টাইট দেওয়া যাবে। কিন্তু আমি আরেকটা যন্ত্র বানাইছি যেটা আমি ম্যাগনেট খোলার সময় ব্যবহার করি। এটা এই ইঞ্জিনের বাতিল যে কানেক্টিং আছে, কানেক্টিং দিয়ে আমি যন্ত্রটা বানিয়ে নিয়েছি। যদি আপনাদের এই যন্ত্রটা বানান প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যন্ত্রটা কিভাবে বানাইতে হয় আমি অবশ্যই দেখিয়ে দিব।
আমি হাত দিয়ে ধরে পাখাটা হালকা করে টাইট দিয়ে নিলাম, কিন্তু পরিপূর্ণ টাইট হবে না। যতটুকু টাইট প্রয়োজন পড়বে হাত দিয়ে ধরে আসলে এই পরিমাণ টাইট দেওয়া সম্ভব হয় না। এই কারণে আমি এখানে যে যন্ত্রটা ব্যবহার করব, আমি আগেই বলেছি যে এই যে আমি শ্রেণীটা যে ব্যবহার করছি, এখানে শ্রেণীটা যে বাজাইছি, অবশ্যই ফ্যানের যে নাট আছে এই নাট সই বরাবর পয়েন্টে শ্রেণীটা বাজাইতে হবে, তা নাহলে অন্য কোনো পয়েন্টে বাজাইলে অবশ্যই ফ্যান কাভারটা ভেঙে যাবে। ওই নাট সই বরাবর শ্রেণীটা বাজাইলে নাটের সাথে গ্রুপে প্রেসার পড়লে কিচ্ছু হবে না। এখন যেটা আরেকটা সিস্টেমে আপনারা এই টাইপিং নাট খুলতে পারবেন, টাইট দিতে পারবেন, এই একটা যন্ত্র গাড়ির পুরাতন কানেক্টিং দিয়ে আমি বানাইছি, যেটা ম্যাগনেট খোলার সময় আমি সবসময় ব্যবহার করে থাকি। ম্যাগনেটের মধ্যে দুইটা ছিদ্রি আছে, অবশ্যই কোম্পানি দুইটা ছিদ্রি এই ম্যাগনেটের নাট খোলার জন্য এটা ওরা রেখেছে। আমি সবসময় ম্যাগনেটের নাট খোলার সময় যন্ত্রটা ব্যবহার করি। টাইপিং লুজ কিংবা টাইট দেওয়ার সময় এই যন্ত্রটা ব্যবহার করে থাকি, কিন্তু এই যন্ত্রটা বিশেষ করে যখন ম্যাগনেটের নাট খোলা হয় তখন খুব দরকারি একটা যন্ত্র। এটা অবশ্য আমি মোটিফাই করে বানিয়ে নিয়েছি। এটা কিভাবে বানাইতে হয় যদি আপনাদের লাগে অবশ্যই আমাকে বলবেন কমেন্টের মাধ্যমে, আমি অবশ্যই এটা বানিয়ে দেখাবো যেটা কিভাবে আমি বানিয়ে নিয়েছি। এই ছিদ্রির মধ্যে আমি সুন্দর করে সাইলেন্সারের ভিতর দিয়ে মাথা রাখছি, আর ওই ম্যাগনেটের ছিদ্রির মধ্যে আমি লকটা লাগিয়ে নিলাম যন্ত্রটা। এইবার আমি অনায়াসেই টাইপিং নাটটা খুব ভালোভাবেই আমার যতটুকু পরিমাণ প্রয়োজন আমি টাইট দিতে পারবো। আমি যদি এই লকটা এইভাবে বাজাই, যখন খোলার সময় আমি খুলতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। এই লকটা বাজে কারো যদি ম্যাগনেটের নাট খোলা প্রয়োজন পড়ে, অবশ্যই ম্যাগনেটের নাটটাও খুব সহজভাবে খোলা যাবে। অবশ্যই আমাদের ম্যাগনেট নাট খোলা লাগানোর এই যন্ত্রের ভিডিও আছে, আপনারা এই চ্যানেলে যে অবশ্যই দেখে নেবেন। দেখেন আমি অনায়াসে খুব যতটুকু আমার প্রয়োজন আমি ততটুকু টাইট দিলাম, আমার কোনো সমস্যা হলো না। যাই হোক, আশা করি আপনারা খুব সহজে ভালোভাবে বুঝতে পেরেছেন কিভাবে টাইপিং চেঞ্জ করা যায়। খুব সহজেই টাইপিং মিলানো যায়। যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এইবার আমি সম্পূর্ণ ফিডিং করে ইঞ্জিনটা স্টার্ট দিয়ে দেখব যে আসলে ইঞ্জিনটা স্টার্ট হয় কি না। স্টার্ট করো।
একটু রেঞ্জ বাড়াও।